Hello students, today I shall discuss on break part 2. So in the previous session I have already discussed some concepts about heat generation, heat dissipation, break lining materials, break functions, etc. Clutch, break, difference, something. Okay. Now today I have entered the mathematical part of the concept, break concept. Okay. So let us start with single block or shoe break. So a single block or shoe break consists of a block or shoe. As the name suggests, so this kind of break will consist of a single type of block or shoe which is passed against the rim of a revolving break wheel drum. Just look at this drawing. So this is the drawing. Okay, this is called the lever part. One end force is applied and another end of the lever is pivoted or fixed. Now this is the brake wheel drum. This is the part. It may rotate clockwise or anti-clockwise. So here you see this brake is commonly used on railway trains or train cars. The friction between block and wheel causes a tangential braking force. So here it is the tangential braking force denoted by FT. The block is pressed against the wheel by a force applied to one end of a lever to which the block is rigidly fixed. So at one end the P amount of force is applied. The other end of the lever is pivoted on a fixed fulcrum. So other end is pivoted on fulcrum point O. So let P is the force applied at the end of lever. Okay. Rn is the normal force pressing the brake block on the wheel. So this is the Rn. R is the radius of the wheel. 2 theta is the angle of contact surface of the block. This is 2 theta. This angle is 2 theta, you see. This angle is 2 theta. Mu is the coefficient of friction, Ft is the tangential braking force or frictional force at the contact surface at the block and wheel. So tangential braking force or frictional force on the wheel is Ft equal to mu into Rn. Mu into Rn, Ft. Tangential force means mu into Rn. And the braking torque Tb is the force into distance. So force is mu Rn and distance is the drum radius. With respect to point, center point, the tangential force acts at the periphery. So, with respect to the center, the distance between center and line of action of Ft is R. So, R is multiplied here. So, in braking torque, Tb equal to, we get mu Rn into R. Here, three types of cases arise. First case is the when the line of action of the tangential force passes through the fulcrum of the lever. So this is the condition. Here you see line of action Ft. Ft is a line of action set up pass korche fulcrum er shonge eki line diye. Orthat there is no gap, no axial gap between O, fulcrum O and line of action of Ft. Duto eki line e royeche. Tai eta case 1. Case 2 বলছে কি লাইন অফ অ্যাকশন অফ ট্যানজেনশিয়াল ফোর্স বিলো দা ফালক্রাম অফ লিভার তার মানে কি এই কেসটা এখানে দেখা যাচ্ছে যে লাইন অফ অ্যাকশন অফ FT সামহাউ এ ডিসটেন্স বিলো টু ফালক্রাম ও তাহলে এরকম একটা কেস 2 আবার কেস 3 আসতে পারে কি যখন লাইন অফ অ্যাকশন অফ FT উইল অ্যাবাভ দা ফালক্রাম ও তাহলে তিনটে কেস আমরা এভাবে ইন্ডিভিজুয়ালি আলোচনা করব ফার্স্ট তাহলে কেস হচ্ছে আমার When the line of action of Ft passes through the fulcrum O of the lever as shown in figure 1A and 1B. Tale 1A or 1B te ami dekhte pacchi case 1. So 1A ta shob shomoy amra dekhbo clockwise rotation jokhon hocche brake drum er ar 1B te hocche jokhon anti clock rotation hobe. So clockwise rotation er khetre amra jokhon O point er respect e moment nebo. Khub bhalo moto bujho O point er respect e moment nichi clockwise movement এর জন্য তো এখানে দেখতে পাচ্ছি ড্রামটা clockwise মোডে রোটেট করছে
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যদি ক্লকওয়াইজ রোটেশন হয় তাহলে ট্যানজেনশিয়াল ফোর্সটা কোন দিকে যাবে, ঠিক এদিকে যাচ্ছে, এফ টি যে দেখাচ্ছে সেদিকে ট্যানজেনশিয়ালি বেরিয়ে যাচ্ছে, তাহলে এটাই হচ্ছে ট্যানজেনশিয়াল ব্রেকিং ফোর্স, বা এটা হচ্ছে ফ্রিকশনাল ফোর্স এফ টি ডিনোট করছি, ঠিক আছে, যেহেতু ক্লকওয়াইজে ঘুরছে। তাহলে ও পয়েন্টের রেসপেক্টে যদি মোমেন্ট নিই তাহলে দেখতে পাচ্ছি এখানে দুটো ফোর্স, একটা পি আর একটা আর এন, তাহলে ও পয়েন্ট থেকে পি এর অবধি ডিস্টেন্স হচ্ছে এল, ও পয়েন্ট থেকে আর এন এর অবধি ডিস্টেন্স হচ্ছে এক্স। তাহলে এই পয়েন্টের রেসপেক্টে যদি মুভমেন্ট নিই তাহলে দেখতে পাচ্ছি পি হচ্ছে ক্লকওয়াইজ ঘোরাচ্ছে, আর এন হচ্ছে অ্যান্টি ক্লক ঘোরাচ্ছে, তাহলে আর এন ইন্টু এক্স কে ব্যালেন্স করবে কে, পি ইন্টু এল, তাহলে এখান থেকে আর এন টা বেরিয়ে গেলাম। আর এন যেই বেরিয়ে গেল অমনি এখানে আমরা জানি ব্রেকিং টর্ক পি বি ইকুয়াল টু মিউ ইন্টু আর এন ইন্টু আর, তাহলে আর এন এর জায়গায় পি এল বাই এক্স বসালে আমি এখান থেকে একটা টিবির এক্সপ্রেশন পেয়ে গেলাম। সিমিলারলি অ্যান্টি ক্লক রোটেশনের ক্ষেত্রে তাহলে অ্যান্টি ক্লক যখন রোটেশন করছে এফ টি বেরোচ্ছে কি ট্যাঞ্জেনশিয়ালি, সেখানে এফ টি ডিরেকশনটা টুয়ার্ডস লেফট সাইড দেখানো আছে যেহেতু অ্যান্টি ক্লকে ঘুরছে, ট্যাঞ্জেনশিয়ালি বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। ও পয়েন্টের রেসপেক্টে সিমিলারলি আবার মুভমেন্ট নেবো, মুভমেন্ট নিয়ে এই এক্সপ্রেশনটা পাচ্ছি, তাহলে এই ফাইনাল এক্সপ্রেশনে দেখা যাচ্ছে যে কেস ওয়ান এর ক্ষেত্রে হুইল যদি ক্লকওয়াইজ রোটেট করুক বা অ্যান্টি ক্লক রোটেট করুক, দেয়ার ইজ নো সাচ ডিফারেন্ট কেস, দ্য ভ্যালু অফ টিবি ফর বোথ দিস টু রোটেশন টাইপস উইল বি দ্য সেম। তাহলে ক্লকওয়াইজ রোটেট করুক বা অ্যান্টি ক্লক রোটেট করুক, কেস ওয়ান এর ক্ষেত্রে টিবির এক্সপ্রেশনটা দুটো ক্ষেত্রে একই হবে। কেস টু যখন কি হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি যে এটা কিছুটা উপরে রয়েছে, ফালক্রামটা লাইন অফ অ্যাকশন অফ এফটি থেকে কিছুটা উপরে রয়েছে, সেই কতটা উপরে রয়েছে না, এ ডিস্টেন্স উপরে রয়েছে, তাহলে এখান থেকে আমরা সিমিলারলি তাহলে উইথ রেসপেক্ট টু পয়েন্ট ও ক্লকওয়াইজ রোটেশনের জন্য আমরা একবার করবো, একবার অ্যান্টি ক্লকের জন্য। তাহলে ফিগার টু এ থেকে ক্লকওয়াইজ রোটেশনের জন্য যখন আমি রোটেট মোমেন্ট নিচ্ছি তখন কি কি ফোর্স পাচ্ছি, একটা ফোর্স পাচ্ছি পি যেটা ক্লকওয়াইজ ঘোরাচ্ছে, একটা পাচ্ছি আর এন যেটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাচ্ছে, আরেকটা ফোর্স পাচ্ছি কি এফ টি, এফ টি কোন দিকে ঘোরাবে খুব ভালো মতো দেখো। এফ টি এটা বোঝার উপায় হচ্ছে এই ধরো এফ টি লাইন অফ অ্যাকশনটা কোনটা, এটা এটা হচ্ছে এফ টি লাইন অফ অ্যাকশন, তাই তো। তাহলে আমি যদি ও এর রেসপেক্টে মুভমেন্ট নিই তাহলে কি হচ্ছে, ও এর রেসপেক্টে এফ টি কোন দিকে ঘোরাচ্ছে, ক্লকওয়াইজ ঘোরাচ্ছে না, এরকম করে ক্লকওয়াইজ ঘোরাবে, ঠিক আছে, বুঝে গেছে। তাহলে ও কে সেন্টার ধরে এফ টি সবসময় ক্লকওয়াইজ ঘোরাচ্ছে, অন্যদিকে পি ঘোরাচ্ছেও ক্লকওয়াইজ, তার মানে কি কি ঘোরাচ্ছে ভালো করে একটা বুঝে নিই আরেকবার, আর এন কোন দিকে ঘোরাচ্ছে, সরি আর এ অ্যান্টি ক্লক ঘোরাচ্ছে, এফ টি ঘোরাচ্ছে অ্যান্টি ক্লক, এফ টি, এফ টি হচ্ছে এই পয়েন্টের রেসপেক্টে এফ টি ঘোরাচ্ছে অ্যান্টি ক্লক, ওকে, পি ঘোরাচ্ছে ক্লক, তাহলে পি ইন্টু এল ক্লকওয়াইজ তাকে ব্যালেন্স করবে হচ্ছে আর এন ইন্টু এক্স প্লাস এফ টি ইন্টু এ, বুঝে গেছে। আমি আরেকবার বলছি ভালো মতো এই জায়গাটা ভালো করে দেখো, পি ক্লকওয়াইজ আর এন অ্যান্টি ক্লকওয়াইজ, আর এফ টি, এফ টি কি উইথ রেসপেক্ট টু ফালক্রাম ও, তাহলে এফ টি ঘুরবে কে সেন্টারকে ধরে, আমি যদি ওকে সেন্টার ধরি, ফালক্রামটাকে সেন্টার ধরি, তাহলে এফ টি কি করবে একটা সার্কেল তৈরি করছে এভাবে, সেই সার্কেলটা কিভাবে তৈরি হচ্ছে, অ্যান্টি ক্লক রোটেশনের ফলে সার্কেল সার্কেলটা তৈরি হচ্ছে, তাহলে অ্যান্টি ক্লক হচ্ছে দুটো, একটা এফ আর এন এ আর এন আর এফ টি, আর ক্লকওয়াইজ হচ্ছে পি, তাহলে পি ইন্টু এল এন ব্যালেন্স করবে কাকে, আর এন ইন্টু এক্স প্লাস এফ টি ইন্টু এ, তাহলে এখান থেকে আমি এফ টির জায়গায় আবার মিউ আর এন বসিয়ে দিয়ে আর এন এর এই এক্সপ্রেশনটা পাচ্ছি, তাহলে ব্রেকিং টর্ক এর ভ্যালুতে আমি এই এক্সপ্রেশনটা বসিয়ে ফাইনালি এই একটা ফর্মুলেশন ডিরাইভ করলাম। সিমিলারলি অ্যান্টি ক্লক এর ক্ষেত্রে আমি ভালো করে দেখি, অ্যান্টি ক্লকটা ভালো করে দেখো, তাহলে পি হচ্ছে ক্লকওয়াইজ আর এন হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, তাই তো। সিমিলারলি এফ টি, এফ টি কে ভালো করে দেখো, এফ টি লাইন অফ অ্যাকশন কোনটা, এইটা, তাহলে ফালক্রামকে সেন্টার ধরে এফ টি তাহলে কি করবে, এই বরাবর একটা রোটেশন তৈরি করছে, তার মানে এফ টি যদি ক্লকওয়াইজ রোটেশন করে তাহলে ফালক্রামকে সেন্টার করে একটা সার্কেল তৈরি হচ্ছে, তাহলে এফ টি ডিরেকশন কোন দিকে হবে না, ক্লকওয়াইজ, তাহলে ক্লকওয়াইজ কি কি পেলাম, পি আর এফ টি, তাহলে এই যে পি আর এফ টি দুটো মিলে যে মোমেন্ট তৈরি করছে তাকে ব্যালেন্স করবে আর এন ইন্টু এক্স, এখান থেকে আর এন এর এক্সপ্রেশন পেলাম, তাহলে পি বি এর এক্সপ্রেশন এখান থেকে পেয়ে গেলাম। সিমিলারলি যখন দেখতে পাচ্ছি যে লাইন অফ অ্যাকশনটা খানিকটা উপরে রয়েছে, ঠিক আছে, ফালক্রাম থেকে এ ডিস্টেন্স উপরে রয়েছে, তাহলে এক্ষেত্রে আমি দেখে নিই কি হচ্ছে, তাহলে এফ টি পি ঘোরাচ্ছে ক্লকওয়াইজ, আর এন ঘোরাচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, আর এফ টি কিভাবে ঘোরাবে দেখি, তাহলে এফ টি লাইন অফ অ্যাকশন হচ্ছে আমার এইটা,
এটা একটি লাইন অফ অ্যাকশন। তাহলে ফালক্রামকে সেন্টার ধরে এফটি যদি তাহলে ক্লকওয়াইজ ঘুরে তাহলে একটা সার্কেল তৈরি হচ্ছে, কারণ এফটির মোশন হচ্ছে ক্লকওয়াইজ। তাহলে ক্লকওয়াইজ কি কি পাচ্ছি, পি ইন্টু পি আর এফটি, তাই সেই জন্য হলো পি ইন্টু এল প্লাস এফটি ইন্টু এ, একে ব্যালেন্স করবে আর এন এর মুভমেন্ট, আর এন ইন্টু এক্স। তাহলে এখান থেকে আর এন এর এক্সপ্রেশন পেলাম, বেকিং টর্কের এক্সপ্রেশন পেয়ে গেলাম। সিমিলারলি যখন অ্যান্টি ক্লক রোটেশন হচ্ছে তখন কি পাচ্ছি, পি ক্লকওয়াইজ, আর এন অ্যান্টি ক্লকওয়াইজ, আর এফ টি লাইন অফ অ্যাকশন কোন দিকে আছে, এটা এটা এফ টি লাইন অফ অ্যাকশন। তাহলে ফালক্রামকে সেন্টার ধরবো, তার মানে এফ টি যদি অ্যান্টি ক্লকে ঘোরে তাহলে একটা সার্কেল কমপ্লিট হচ্ছে। তার মানে এফ টির মোশন হচ্ছে অ্যান্টি ক্লক, আর এন এর মোশন অ্যান্টি ক্লক, আর পি এর মোশন হচ্ছে ক্লকওয়াইজ। তার মানে পি এর হচ্ছে যে মুভমেন্ট তাকে ব্যালেন্স করবে আর এন এর মুভমেন্ট আর এফ টির মুভমেন্ট। তাহলে এখান থেকে আর এন এর একটা এক্সপ্রেশন পেয়ে গেলাম, ফাইনালি একটা বেকিং টর্কেরও এক্সপ্রেশন পেয়ে গেলাম। ওকে, এবার ভালো করে বোঝার আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কেস টু তে ফিগার টু বি, এই ফিগার টু বিটা আমি দেখতে পাই, যদি এই ফিগার টু বি, ফিগার টু বি মানে অ্যান্টি ক্লক রোটেশনের ক্ষেত্রে এক্সপ্রেশনটা পেয়েছি আমি কত কত, আর এন এক্স ইকুয়াল টু পি এল প্লাস নিউ আর এন ইন্টু এ। তাহলে এই এক্সপ্রেশনটা লিখে দিয়েছি এখানে। তাহলে কেস টু বির ক্ষেত্রে, ফিগার টু বির ক্ষেত্রে যা এক্সপ্রেশন পেয়েছি, ফিগার থ্রি এর ক্ষেত্রে কিন্তু এক্সপ্রেশন একই, এই একই ক্লকওয়াইজ রোটেশনের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি এখানে যা এক্সপ্রেশন, এখানকে এক্সপ্রেশন একই। তাহলে এই দুটো কেসে আমি দেখতে পাচ্ছি যে ডিউরিং ইকুইলিব্রিয়াম কন্ডিশন, ইকুইলিব্রিয়াম ইকুয়েশনটা এই হচ্ছে, এটা তার এক্সপ্রেশন। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যে মোমেন্ট অফ ফ্রিকশনাল ফোর্স, এই যে মিউ আর এন এর যে মোমেন্ট অফ ফ্রিকশনাল ফোর্স অ্যাডেড টু দ্য মোমেন্ট অফ দ্য অ্যাপ্লাইড ফোর্স পি, ইন আদার ওয়ার্ড ফ্রিকশনাল ফোর্স হেল্পস টু অ্যাপ্লাই দ্য ব্রেক, সাচ টাইপ অফ ব্রেক ইজ সেড টু বি সেলফ এনার্জাইজিং ব্রেক। তার মানে এখানে দেখতে পাচ্ছি রাইট হ্যান্ড সাইডে আমরা পি এল পাচ্ছি আর মিউ আর এন এ পাচ্ছি, মানে ফ্রিকশনাল ফোর্সের যে মুভমেন্ট তার সঙ্গে অ্যাপ্লাইড ফোর্সের মুভমেন্ট যোগ হয়ে গিয়ে একটা সামেশন পাচ্ছি। তার মানে ফ্রিকশনাল ফোর্সের ফোর্স এখানে অ্যাপ্লাইড ফোর্সকে সাহায্য করছে, ঠিক আছে, ব্রেক অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে। তাহলে এই ধরনের ব্রেককে আমরা বলি সেলফ এনার্জাইজিং ব্রেক। হোয়েন দ্য ফ্রিকশনাল ফোর্স ইজ গ্রেট এনাফ টু অ্যাপ্লাই দ্য ব্রেক উইদাউট এনি এক্সটার্নাল ফোর্স, দ্যাট টাইপ অফ ব্রেক ইজ কল্ড সেলফ লকিং ব্রেক। তার মানে যেখানে ফ্রিকশনাল ফোর্স হেল্প করছে সেই জায়গাটা হচ্ছে সেলফ এনার্জাইজিং ব্রেক, আর যেখানে ফ্রিকশনাল ফোর্সটা হচ্ছে মোর দ্যান এনাফ, আমাকে আমাকে এক্সটার্নাল বাইরে থেকে কোনো পি লোড অ্যাপ্লাই করতে হচ্ছে না, সেটাকে আমি বলছি সেলফ লকিং ব্রেক। তাহলে সেলফ লকিং ব্রেকের একটা কন্ডিশন আছে, কি কন্ডিশন, তাহলে এই যে এক্সপ্রেশনটা, এই এক্সপ্রেশন থেকে আমি এখান থেকে এটা লিখতে পারি পি ইকুয়াল টু এই এক্সপ্রেশনটা। তাহলে আর এন কমন নিলে পাচ্ছি এক্স মাইনাস মিউ এ বাই এল। তাহলে এখানে যদি আমি ধরি যে এক্স ইজ লেস দ্যান ইকুয়াল টু মিউ এ, তাহলে আমরা কি লিখতে পারি, পি উইল বি আইদার নেগেটিভ অর জিরো, ঠিক। তার মানে কি পি যদি নেগেটিভ হয় বা জিরো হয় তার মানে কি নো এক্সটার্নাল ফোর্স ইজ রিকোয়ার টু অ্যাপ্লাই দ্য ব্রেক, সো এই ব্রেকটাকে আমরা বলি সেলফ লকিং ব্রেক। তাহলে সেলফ লকিং ব্রেকের কন্ডিশনটা কি এক্স লেস দ্যান ইকুয়াল টু মিউ এ, খুবই ইজি। তাহলে এই ধরনের ব্রেক হচ্ছে ব্যাকস্টপ অ্যাপ্লিকেশন আমরা ইউজ করে থাকি। পিভটেড ব্রেক, পিভটেড ব্রেক হচ্ছে দেখলাম এই যে অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্টটা, এই যে টুথিটা অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট, ঠিক আছে, এই অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্টটা যদি 60 ডিগ্রি নিচে হয় তাহলে আমরা নর্মাল এই সিঙ্গেল ব্রেক, সিঙ্গেল শু বা ব্র্যান্ডে কিন্তু আমরা ইউজ করতে পারি, যেখানে কি হচ্ছে নর্মাল প্রেশার বিটুইন ব্লক অ্যান্ড হুইল হচ্ছে ইউনিফর্ম। তার মানে এই যে কন্ডিশনগুলো আমরা এতক্ষণ ধরে পড়ালাম সিঙ্গেল ব্যান্ড বা ব্লক শু ব্রেক, সেই সিঙ্গেল মানে এই ব্রেকগুলোর ক্ষেত্রে তাহলে হচ্ছে কি সবসময় সিঙ্গেল ব্লক বা শু ব্রেকের ক্ষেত্রে সবসময় হচ্ছে এই কন্ডিশনগুলো অ্যাপিয়ার করে যখন টু থিটা হচ্ছে লেস দ্যান 60 ডিগ্রি। কিন্তু টু থিটা যদি গ্রেটার দ্যান 60 হয়ে যায় তাহলে কি হচ্ছে না একটা নর্মাল প্রেশারটা ভ্যারি করতে থাকে, তাহলে এই ইউনিফর্ম ওয়্যার পাওয়ার জন্য তখন কি করছে আমি ব্রেক লাইনটা ইন দ্য ডিরেকশন অফ অ্যাপ্লাইড ফোর্স দ্য ব্লক অর শু ইজ পিভটেড টু দ্য লিভার, ঠিক আছে, এই যে এরকম স্ট্রাকচারটা তখন দেখতে হবে, এটা হচ্ছে পিভটেড। তার মানে কিছুই নয়, যদি টু থিটা লেস দ্যান 60 ডিগ্রি হয় আমরা সিঙ্গেল শু ব্রেকে চলে যাবো যেরকম আগে করালাম, আর যদি টু থিটা গ্রেটার দ্যান 60 ডিগ্রি হয়ে যায় তখন আমরা কি করবো পিভট করে দেবো, ঠিক আছে। তাহলে এই হচ্ছে পিভট, কনসেপ্টটা হচ্ছে কি টু থিটা গ্রেটার দ্যান 60 ডিগ্রি। তার মানে কি নেসেসারি কন্ডিশন ফর পিভটিং হচ্ছে টু থিটা হতে হবে গ্রেটার দ্যান 60 ডিগ্রি। তাহলে টু থিটা এক্ষেত্রে কি হবে, আমরা এতক্ষণে পড়লাম যে নর্মাল সিঙ্গেল শু ব্রেকের ক্ষেত্রে টিবিটা হচ্ছিল মিউ আর এন আর, এক্ষেত্রে যখনই আমি পিভট করে দিচ্ছি মিউ এর জায়গায় লিখবো মিউ ড্যাশড। তাহলে মিউ ড্যাশটা হচ্ছে কি ইকুইভ্যালেন্ট কোএফিসিয়েন্ট অফ ফ্রিকশন, যার ফর্মুলাটা হচ্ছে 4μ sin θ 2θ / sin 2θ, এই ফর্মুলাটা মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে মিউ হচ্ছে অ্যাকচুয়াল কোএফিসিয়েন্ট অফ ফ্রিকশন, বুঝে গেছে। তার মানে যখনই পিভটিং করবো তার কন্ডিশনটা হবে হচ্ছে 2θ > 60 ডিগ্রি, আর ফর্মুলাটা মিউ ড্যাশটা হবে
এটা এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?